নমস্কার, আমার নাম অনন্যা কুমার। সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই উপলক্ষে আজকে আমার নিবেদন কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা ভারতবর্ষ। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরাম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্নাস সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির। আমাদের প্রাইমারি স্কুলে কুলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের, ডান বাঁ ডান বাঁ সস্নেহে সতর্ক করতেন। বাপা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফিরেছেন হাসি ভারতবর্ষের চেরা হয়ে চলছে। বদ্রবিয়ার হাতের কন্যাকে শ্রীমন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ি হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। মিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতলে থান ছাড়ে। সোনালি গোবিন্দ ভোগে খামারের ঠিকরে পড়ে সোনালি আলো। বদর মাঝি ডাঁট টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হোসেনুর মাঝি। সামলে চলো মাঝি, সামুতে কাঁচা খাকির গাং, সুরাবালি চর আর ঘূর্ণি চলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কুজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানে চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবি শঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইনার মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি